আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইলেকট্রনিক সল্ট চ্যানেলটিতে স্বাগত। আমি মোহাম্মদ কাউসার আহমেদ, বাটারফ্লাই শোরুম থেকে। আজকে আমি আপনাদের সাথে কিছু ইকো+এর ফ্রিজের কালেকশন দেখাবো। এটা হচ্ছে টোটালটাই হচ্ছে ফ্রস্ট ফ্রিজের কিছু কালেকশন। তো গাইস, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নেই, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আমি বাটারফ্লাই শোরুম থেকে সকল ইলেকট্রনিক্স প্রোডাক্ট এবং প্রাইস এবং অফার সম্পর্কে এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো গাইজ, শুরু করা যাক। প্রথমে আমি শুরু করছি আমাদের একটা ইকো+এর ফ্রস্ট ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে এটার লিটারটা হচ্ছে 260 লিটার। হ্যাঁ, তো গাইস, এটার মডেল দিয়ে আমি শুরু করছি, ঠিক আছে। এটার মডেলটা হবে BCD 252FL GD মেরুন উইথ বেস। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু বেসও পেয়ে যাবেন, ঠিক আছে। এটার যে নিচে যে রাখার বেস, এটার সাথে কিন্তু ম্যাচিং একটা স্ট্যান্ড, যে ওই স্ট্যান্ডটা পেয়ে যাবেন। এই স্ট্যান্ডটা এত সুন্দর ম্যাচিং করা যে ফ্রিজটা দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজের নিচের স্ট্যান্ডটা। আর এটা হচ্ছে টোটালটাই হচ্ছে আপনার গ্লাস ডোর। এটা গ্লাস ডোর হওয়ার কারণে কিন্তু সুবিধা আছে। গ্লাস ডোর হইলে আপনার ফ্রিজে জং অথবা মরিচা ধরে না কিন্তু কখনোই। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু আপনারা এই যে একটা লক পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা লক আছে এবং উপরের পোর্শনটা, এটা কিন্তু ডিপটা কিন্তু অনেক বড়। যারা হচ্ছে অনেক বড় ডিপ খুঁজে, হ্যাঁ, আবার নর্মাল খোঁজে, 50-50 খোঁজে, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। উপরের পোর্শনটা হচ্ছে আপনার ডিপ এবং নিচের পোর্শনটা হচ্ছে, এটার নিচের পোর্শনটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের পোর্শন। এটা টোটালটাই হচ্ছে নর্মাল এবং উপরের পোর্শনটা টোটালটাই হচ্ছে আপনার ডিপ। এবং আমাদের এই ফ্রিজে যে এই প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু পিএস, মানে এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, ভার্জিন প্লাস্টিক আর কি। এই প্লাস্টিকটা অন্য কোথাও আর ইউজ হয় নাই, শুধুমাত্র এই ফ্রিজে শুধুমাত্র এই প্লাস্টিকটা এই ফ্রিজে প্রথমবার ইউজ করা হয়েছে। হ্যাঁ, ফুড গ্রেড প্লাস্টিক, ফুড গ্রেড হওয়ার কারণে কিন্তু সুবিধা আছে। অনেকেই আছে যে ফ্রিজের ভিতরে খাবার রাখলেই ঠান্ডা হলেই যে ফ্রিজ, তা কিন্তু না। এটা ফুড গ্রেড হওয়ার কারণে যে সুবিধা আপনারা পাবেন, অনেকেই আছে এর ভিতরে খাবার রাখলে ফুড গ্রেড যদি না হয়, এই প্লাস্টিক থেকে মানে আপনার মানে জীবাণু আছে। হ্যাঁ, অনেক জীবাণু থাকে, যার কারণে হচ্ছে আপনার মানুষের ক্যান্সার অথবা অনেক ভয়ানক কিছু রোগ হয়, ঠিক আছে। এটাতে ফুড গ্রেড হওয়ার কারণে, ভার্জিন প্লাস্টিক হওয়ার কারণে এই ধরনের কিন্তু কোনো ভয় নেই। হ্যাঁ, আর আমাদের এই ফ্রিজের ভিতরে কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। হ্যাঁ, একদম গন্ধ ছাড়া আর কি। হ্যাঁ, আর এই ফ্রিজে কিন্তু গ্যাসটা যে ইউজ হয়েছে, এই ফ্রিজে গ্যাসটা ইউজ হয়েছে R600A গ্যাসটা ইউজ হয়েছে, ঠিক আছে। আর এই ফ্রিজটা কিন্তু টোটালটাই একদম 100% কপার কন্ডেন্সারের, ঠিক আছে। এটা ছিল আমার একটা 260 লিটারের একটি ফ্রিজ। তো এই ফ্রিজগুলোর সাথে কিন্তু আপনারা ঈদের অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ঈদের অফারটা চলে আসছে। আমাদের ঈদের অফারের নাম হচ্ছে ঈদ ইচ্ছা পূরণ অফার। এই অফারে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন হচ্ছে 100% হচ্ছে ক্যাশব্যাক, এবং হচ্ছে আপনারা প্রতি 100তম প্রোডাক্টের সাথে এসি, টিভি, ফ্রিজ এগুলো পাওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এই ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে আমি একটু বলি। এটা হচ্ছে আমাদের সার্ভিস সিস্টেম কিন্তু হোম সার্ভিস। আমাদের বাসায় যায় আমাদের সার্ভিস টিম যে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে। তো 10 ইয়ার্স হচ্ছে কম্প্রেসার রিপ্লেস এবং আদার্স পার্টসপাতির জন্য আপনি পেয়ে যাবেন হচ্ছে 2 ইয়ার্স হচ্ছে স্পেয়ার পার্টস অ্যান্ড সার্ভিস। আমাদের সার্ভিস কিন্তু একদম হোম সার্ভিস। তো গাইস, আমি নেক্সট আরেকটা ফ্রিজ দিয়ে আমি শুরু করব। এটা হচ্ছে আমাদের নেক্সট যে দেখাবো আমি, এটা হচ্ছে একদম ব্লু কালারের একটি ফ্রিজ। এবং এটার আমি মডেল নাম্বারটা একটু বলতেছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে 252FL। এটা হচ্ছে SPB ব্লু 70। হ্যাঁ, এটার মডেলটা, এটা হচ্ছে ইকো+এর, ঠিক আছে। আর আপনারা কিন্তু চাইলে প্রত্যেকটা ফ্রিজ মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু ফ্রিজগুলো নিতে পারবেন একদম 6 মাসে, একদম 0% ইন্টারেস্টে। কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আবার আপনারা কিন্তু ঈদের অফারও পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্লু কালারের একটি ফ্রিজ। এটার আমি ভিতরের পোর্শনটা একটু খুলে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের এই ফ্রিজটার হচ্ছে, এটা হচ্ছে আপনার ডিপের পোর্শনটা, আর নিচের পোর্শনটা হচ্ছে টোটালটাই আপনার নর্মাল। হ্যাঁ, আর এটার যে নিচে যে স্ট্যান্ডটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু একদম ম্যাচিং করা। হ্যাঁ, একদম ম্যাচিং করা স্ট্যান্ডটা। এই স্ট্যান্ডটার জন্য ফ্রিজটা দেখতে কিন্তু আরও সৌন্দর্য, মানে আরও অনেক সুন্দর লাগে ফ্রিজটা দেখতে। একদম ফ্রিজের যে কালার, ওই কালারের সাথে একদম স্ট্যান্ডটা একদম
সেট আপ করা, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। স্ট্যান্ডটা খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনার, এটার প্রাইসটা হচ্ছে 37,120 টাকা হচ্ছে প্রাইস। এটার সাথেও আপনারা ঈদের অফারটা পেয়ে যাবেন, হ্যাঁ। ঈদের অফারটা হচ্ছে ঈদ ইচ্ছা পূরণ অফার, হ্যাঁ। এটার সাথে আপনারা 1 থেকে হচ্ছে 100% হচ্ছে ক্যাশব্যাক পেয়ে যাবেন, কিস্তিতে নিলেও পেয়ে যাবেন 1 থেকে হচ্ছে 100% পর্যন্ত ক্যাশব্যাক। আর একটা অফার পেয়ে যাবেন আপনারা, সেটা হচ্ছে প্রতি 100তম ক্রেতার জন্য, হ্যাঁ, ফ্রিজ, এসি, টিভি, ওয়াশিং মেশিন, হ্যাঁ, আদার্স প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এটা ছিল হচ্ছে টোটালটাই হচ্ছে ব্লু কালারের একটি ফ্রিজ, ব্লুর ভিতরে সুন্দর একটা ফুলের একটা পেইন্ট করা আছে, ঠিক আছে। এই ফ্রিজটা টোটালি হচ্ছে গ্লাস ডোরের ফ্রিজ। এই ফ্রিজগুলো লো লাইটে এবং বেশি লাইটের মধ্যেও খুবই সুন্দর দেখায়, ঠিক আছে। আপনার কালারটা এত সুন্দর যে অল্প লাইটে অথবা বেশি লাইটের মধ্যে দেখতে খুবই সুন্দর দেখা যায়, হ্যাঁ। এই ফ্রিজের ভিতরে যে গ্যাসটা ইউজ হয়েছে এটা হচ্ছে R600, এই গ্যাসটা ইউজ হয়েছে এবং 100% কপার কন্ডেন্সারে, হ্যাঁ। এটা ছিল আমার ব্লু কালারের একটি ফ্রিজ। আমি নেক্সটে দেখাবো হচ্ছে আমি একটা কালারের মধ্যে, হ্যাঁ। এটার কিন্তু কালার হয় মোট 4টা, একটা হয় হচ্ছে আপনার ব্রাউন, একটা হয় ব্লু কালার, একটা হয় ব্ল্যাক কালার, একটা হয় মেরুন কালার, হ্যাঁ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একদম সেম সুযোগ সুবিধা একদম সেম, অফার টফার সব কিছুই সেম, প্রাইসও সেম, হ্যাঁ, সব কিছুই সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও কিন্তু একদম ম্যাচিং স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এটার ভিতরের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে লকও পেয়ে যাবেন এবং হচ্ছে উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ওয়ারেন্টি গ্যারান্টিও একদম সেম। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউন কালার 260 লিটার। দেখেন আমি একটু দেখাই, উপরের পোর্শনটা হচ্ছে নর্মাল, নিচের পোর্শনটা হচ্ছে উপরের পোর্শনটা হচ্ছে ডিপ, নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। এটার সাথেও আপনারা ম্যাচিং স্ট্যান্ড পেয়ে যাবেন এবং এটার কালারটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে। এবার আমি আরেকটা ফ্রিজ দেখাবো আপনাদের সাথে। এটা হচ্ছে আমাদের 235 লিটারের একটি ফ্রিজ। এটার সাথে কিন্তু আপনারা ডয়ার পেয়ে যাবেন। উপরে হবে হচ্ছে আপনার নর্মাল, নিচে হবে আপনার ডিপ, ঠিক আছে। প্রত্যেকটার সাথে আপনারা ডয়ার পেয়ে যাবেন। এটার সাথে প্রত্যেক 4টা ডয়ার পেয়ে যাবেন, 4টা ডয়ার পেয়ে যাবেন, মোট 4টা ডয়ার পেয়ে যাবেন। 4টা ডয়ারের ভিতরে আপনারা চাইলে কিন্তু খাবার পার্ট বাই পার্ট রাখতে পারবেন, হ্যাঁ। এটার সাথেও আপনারা লক পেয়ে যাবেন এবং এইটার সাথেও আপনার অফার যে বললাম, ঈদের অফারটা, ঈদ ইচ্ছা পূরণ অফার, 1 থেকে 100% হচ্ছে ক্যাশব্যাক, ঠিক আছে। আর হচ্ছে প্রতি 100তম ক্রেতার জন্য টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, ঠিক আছে। এটা তো থাকছেই, সারা বাংলাদেশে হিউজ পরিমাণ ফ্রি প্রোডাক্ট পাচ্ছে, ঠিক আছে। আর এই ফ্রিজটার প্রাইসটা আমি একটু বলি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 36,120 টাকা এবং হচ্ছে এটার মডেলটা বলি BCD 235 FL GD মেরুন, ঠিক আছে। এটার হচ্ছে কালারটা, ঠিক আছে। যাই হোক, আমি নেক্সটে আর একটা ফ্রিজ দেখাবো। এই ফ্রিজটা হচ্ছে আমাদের হচ্ছে 230 লিটারের একটি ফ্রিজ। এটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটার ভিতরে যে আপনার কপার 100% কপার কন্ডেন্সার এবং ফুড গ্রেড প্লাস্টিক, একদম সব কিছুই সেম। অফারটাও সেম, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই সেম। এটা হচ্ছে 230 লিটার, এটা হচ্ছে আপনার 230 লিটার। উপরে হচ্ছে আপনার ডিপ এবং নিচের পোর্শনটা হচ্ছে আপনার নর্মাল। এবং এটার প্রাইসটা আমি একটু দেখাই এবং মডেলটা একটু দেখাই। এটার মডেলটা হচ্ছে BCD 225 FL GD ব্রাউন, ঠিক আছে। এটা হচ্ছে GD ব্রাউন। এটা 34,710 টাকা। আপনারা কিন্তু চাইলে প্রত্যেকটা ফ্রিজ একদম 15% ডাউন পেমেন্ট দিয়ে, হ্যাঁ, 15% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসে একদম 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে শোরুম আছে, প্রত্যেকটা জেলায় থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর আমার নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। কেউ যদি আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে চান অথবা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে গাজীপুর সিনা হাসপাতালের অপোজিটে অথবা গাজীপুর কোর্টের পাশে অথবা গাজীপুর মহিলা কলেজের উত্তর পাশে, হ্যাঁ, আবেদ প্লাজা, সবচেয়ে বড় শোরুম এবং সবচেয়ে বড় পরিসরে। এবং আমাদের শোরুমেই হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে এসে, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন। অথবা আপনারা যদি অন্য জেলায় থেকে, আমার নাম্বার আছে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অন্য জেলায় থেকে আমরা প্রোডাক্ট দিতে পারবো। আমাদের প্রত্যেকটা জেলায় এবং থানা লেভেলেও অনেক শোরুম আছে, তা আমরা প্রোডাক্ট দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। আমি আর একটা ফ্রিজ আপনাদের সাথে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের টোটালটাই হচ্ছে একদম গ্লাস ডোর এবং হচ্ছে টোটালটাই হচ্ছে একদম ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাক এটা, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে এবং এই যে হাতলটা হচ্ছে আপনার সামনে থেকে খুলতে হবে এবং নিচের পোর্শনটা হবে আপনার নর্মাল, উপরের পোর্শনটা হবে একদম ডিপ। এটা কিন্তু একদম টোটালটাই 50-50, হ্যাঁ, উপরে এবং নিচে একদম টোটালটাই হচ্ছে 50-50, ঠিক আছে। এটা তো আপনারা ফুড গ্রেড প্লাস্টিক পেয়ে যাবেন এবং হচ্ছে 10 ইয়ার্স হচ্ছে কম্প্রেসারটা রিপ্লেস পেয়ে যাবেন, ঠিক আছে।
আর হচ্ছে আপনারা এটার সাথে আর একটা পেয়ে যাবেন, এটা একদম 100% কপার কন্ডেন্সারের এবং R600-এর গ্যাস ইউজ করা হয়েছে এই ফ্রিজগুলোতে। তো গাইস আমি আজকে আপনাদের সাথে কিছু ফ্রস্ট ফ্রিজের কালেকশন দেখাইলাম। তো গাইস আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি বাটারফ্লাইয়ের শোরুম থেকে সকল ইলেকট্রনিক্স প্রোডাক্ট এবং প্রোডাক্ট প্রাইস এবং অফার সম্পর্কে আমি আমার এই চ্যানেলটাতে জানিয়ে থাকি। ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।